আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছি হচ্ছে বক খুঁজতে, বক আর কিছু প্ল্যান্ট খুঁজতে আসছি। আমার সাথে তানিম ভাই আছে ওই যে, এবং আমরা বটানিক্যাল গার্ডেনের মধ্যে, ঢাকার গার্ডেনের ভিতরটা একটু দেখাই দিই আপনাদের। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গার্ডেন। আর এখানে আসলে বক প্লান্টস যাই বলেন না কেন সব কিছু পাওয়া যাবে আলহামদুলিল্লাহ। সো দেখা যাক আমরা কি কি পাই আর আজকে কি কি করতে পারি, সব কিছু আপনাদের ইনশাল্লাহ দেখাবো। সো চলুন আমরা খোঁজা শুরু করি। ভাই আসেন। এই যে আপাতত এখানে কিছু বক পাইছি, বাট এই বকগুলো হচ্ছে আমাদের নিয়ে যাওয়া সম্ভব না, বিশাল বড়। আর এইগুলো হয়তো আমাদের বেরও করতে দেবে না, বাট এই পিসগুলো যদি নিতে পারতাম মানে তাইলে আমাদের বক আর কিনা লাগতো না আর কি জীবনে। খুবই সুন্দর সুন্দর বক আছে এখানে। হচ্ছে আমরা আরেকটা গাছ পাইছি, এই গাছের হচ্ছে পিছন সাইডটা ভাঙা। এখানে যে আরও কিছু গাছ ফেলানো আছে, বাট সাথে নেওয়ার মতো সাইজ আসলে আমরা এখনো পাচ্ছি না, যে যেই সাইজটা সাথে করে নিয়ে যাওয়া সম্ভব। এই যে যেমন একটা, ভাই বকটা কিন্তু সুন্দর, বাট ভাঙা বা কাটার সিস্টেম আছে বলে তো আমার মনে হচ্ছে না। আমরা আপাতত ছোটখাটো হাইকিং করতেছি। ছোটখাটো হাইকিং করে দেখি বক প্ল্যান্ট দুইটাই খোঁজার ট্রাই করতেছি আমরা। আসলে বক খুঁজতে গেলে হচ্ছে কাটা লাগবে, কিন্তু আপাতত আমরা কাটার কিছু আনি না। এই যে দেখেন, এই যে সুন্দর সুন্দর, ভাই এই পিসটা দেখেন জাস্ট কি সুন্দর, যে একটা ফ্লো করে দেওয়া রয়েছে। এই জিনিসগুলো কাটতে পারলে ডিরেক্ট হচ্ছে প্লাগ অ্যান্ড প্লের মতো ইউজ করা যায়। তো জাস্ট ডিরেক্টলি কেটে নিয়ে তারপর বসায় দিতে হবে ট্যাঙ্কে। সুন্দর সুন্দর বগের আসলে খুঁজে পাইছি আমরা, বাট এই বকগুলো আমাদের পক্ষে নিয়ে যাওয়া সম্ভব না। কিন্তু এই কাঠের ভাই টেক্সচারটা দেখেন, অস্থির, পুরো একটা টুইস্টেড শেপ দিয়াই আছে। কিন্তু এগুলো বাসায় নিয়ে যাওয়া আমাদের পক্ষে সম্ভব না। দেখি আরো খুঁজতে থাকি, আসেন। ভিউটা অস্থির রে ভাই, আসলে সব কিছুই পাচ্ছি, বাট মনের মতো বকটাই পাচ্ছি না এখনো পর্যন্ত। বাট এই ভিউটা কিন্তু খুবই সুন্দর। দেখা যাক, আমরা এখনো খুঁজছি কখন কাঙ্ক্ষিত বক বা প্ল্যান্টগুলো আমরা পাই। ইনশাল্লাহ আপনাদের দেখানোর চেষ্টা করব। এখন হচ্ছে আমরা যাচ্ছি শাপলা দিঘির ওইদিকে বা পুকুরের ওইদিকে। এই সাইডটা কিন্তু ভাই খুঁজতে হবে ভাই। এই যে এই সাইডটায় অনেক গাছ আছে দেখতেছি। এটা কি আসার সময় খুঁজবেন? আচ্ছা ভাই, এই যে স্পাইরাল এখানে অনেক আছে, দেখি আমি। এটা হচ্ছে সেই পদ্মবিল বা শাপলা পুকুর, ঢাকার আমরা যেখানে আসতেছিলাম। আর এখানে অনেক গাছপালা গার্ডেন আছে, যদি আপাতত কোনো শাপলা নাই। এখন হচ্ছে একটা খুব জোস একটা প্লেসে আছে, এটা হচ্ছে বাঁশঝাড় সব সাইডে, এবং জাস্ট ভিউটা দেখেন, এবং যত দূর যায় খালি বাঁশ আর বাঁশ। যাই না ক্যামেরাতে কেমন লাগতেছে, বাট জায়গাটা খুবই ভৌতিক একটা ফিল দিচ্ছে আমাদের। আর এইখানে হচ্ছে আমরা বগই খুঁজতেছি, এখন পর্যন্ত খুঁজছি। মনের মতো বগ এখনো আমরা পাইনি, আর যেগুলো পাই সেগুলো আসলে নিয়ে যাওয়া সম্ভব না। ঢাকার মধ্যে ভাই এরকম পরিবেশ পাওয়া আসলে একটা অসম্ভব একটা ব্যাপার। আচ্ছা, আমরা এখান থেকে কিছু মশ কালেক্ট করছি। এই যে দেখতে পাচ্ছেন মশগুলা, এটা কি টাইপের মশ ঠিক বলতে পারতেছি না, বাট এটা এই যে লাল মাটি দেখতে পাচ্ছেন পিছনে, লাল মাটির মধ্যে হয়েছে। ভালোই লাগতেছে, যাক কিছু তো পাইছি, না পাওয়ার থেকে কিছু পাওয়া ভালো। তো চলুন দেখি সামনের দিকে আর কি কি কালেক্ট করা যায়। অনেক খোঁজাখুঁজি করার পর একটা হচ্ছে বগের টুকরা পাইছি, খুবই ছোট সাইজের বগ যদিও এটা, বাট তারপর একটা ভালো টেক্সচার আছে এটার মধ্যে, আর দেখতেও ভালো। তো চলুন আরও খুঁজি, ইনশাল্লাহ খুঁজলে হয়তো আমরা আরও পাবো। এদিকে আরও অনেক গাছ আছে,
আসলে বক পাচ্ছি আমরা, বাট যেগুলো আমরা সাইজে নিতে পারবো না আসলে সেগুলো তো নিয়ে লাভ নাই। তো যেটা নিতে পারবো সেটাই হচ্ছে আপনাদের দেখাচ্ছি মেইনলি। আচ্ছা, কেউ যদি হচ্ছে গার্ডেনে আসেন আর যদি আপনারা প্লান্ট কালেক্ট করতে আসেন বা বগের জন্য আসেন, যার জন্যই আসেন না কেন, খুব ভালো মতো হচ্ছে নিজেদের সিকিউরিটি নিয়ে আসবেন। সিকিউরিটি বলতে হচ্ছে এখানে যেই পরিমাণে ভাই মশা আর পিঁপড়া আছে, মানে অলরেডি তো আমরা কামড় খেয়ে একেবারে শেষ। অলরেডি আমার হাতের এই যে একটা জায়গা থেকে ব্লিডিং হয়েছে ভালো পরিমাণে, আর ব্লিডিং হওয়ার পরে পার অবস্থা তো নাই বললাম, যেই পরিমাণে কামড়াইছে তার উপর হচ্ছে আমি আজকে 4 কোয়ার্টার পরে আসছি। ভাবছিলাম যে কাদা পানি লাগতে পারে, কিন্তু তারপরেও যাই লাগুক আপনারা ট্রাই করবেন হচ্ছে জিন্সের, মোটা জিন্সের প্যান্ট পরবেন আর বুট টাইপের কোনো জুতো থাকলে সেগুলো পরবেন। তাইলে আশা করি মশা টিপড়া এগুলোর হাত থেকে হয়তো বাইচা যাবেন আপনারা। মানে আমরা যেই পরিমাণে কামড় খাচ্ছি আজকে, সেই পরিমাণে কামড় খেলে মানে নর্মালি আল্লাহ না করুক যদি ডেঙ্গু হয় তাইলে অবস্থা হয় ফুল শেষ। ভালো ভালো কিছু শিকড়ের সন্ধান পাইছি আমরা। আর বলো কোন কিছু আছে ভাই? যাক, ফাইনালি তো পাইলাম ভাই, এই সব থেকে শান্তি। আমরা ফাইনালি এক ব্যাগ হচ্ছে বক কালেক্ট করতে সক্ষম হয়েছি। এতক্ষণ হয়তো দেখছেন যে তানিম ভাই ভিডিও করছে, কিন্তু এই কালেক্ট করতে যে দেখেন কি অবস্থা হয়েছে হাতের, মানে মশাই কামড়ায় ফুলাই দিয়েছে ফুল দিয়া দেখাই। এইখানে ফুল কামড়ায় যে ফুলাই দিয়া হাতের উপরে। সো কিছু জিনিস পেতে গেলে কিছু দিতে হয়, এটা হচ্ছে তার একদম ন্যাচারাল উদাহরণ যে বন থেকে কিছু নিতে আসছি, এখন বনের পশু পাখিরা যদি একটু রক্ত না দিয়ে যায় তাহলে তো হবে না আর কি। আচ্ছা দেখি, তা আমরা আরেকটু খুঁজবো সামনের দিকে, যে যদি আরেকটু পাই আরেকটু নেবো, তারপরে ইনশাল্লাহ বাসায় চলে যাব। তো আমরা হচ্ছে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আসলে অন্ধকার হয়ে যাচ্ছে, প্রায় 4টা বাজে, আর আজকে ওয়েদারটা বেশ মেঘলা ছিল, আর মেঘলা থাকার কারণে আসলে বেশি ভিডিও করতে পারছি না, আর যে কোনো মুহূর্তে বৃষ্টি নামতে পারে। আর জানেনই তো জঙ্গলের মধ্যে একটু রাতটা তাড়াতাড়ি নামে। সো এই জন্য হচ্ছে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, এবং দেখতে পাচ্ছেন ওই পাশে যে তানিম ভাই আছে কথা বলতেছে সে। সো আজকে ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করবেন, এবং জানাবেন যে এরকম আরও ভিডিও আপনাদের দরকার কিনা। যদি আপনাদেরকে আরও ভিডিও দরকার হয় অবশ্যই আমাদের জানাবেন, ইনশাল্লাহ আপনাদের সুন্দর সুন্দর বগ বা প্লান্টস খোঁজার ভিডিও দিয়ে আপনাদের সাহায্য করার চেষ্টা করব। তো নেক্সট ভিডিও আসা পর্যন্ত সকলে ভালো থাকবেন, সকলে সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।